গেদা, তুই যে বিদেশ থেকে পড়ালেখা করে আসছু, কিসের উপর পড়ছো? কাকা, আমি ওয়াংচিং পং বিশ্ববিদ্যালয় থেকে পাদের উপর পিএইচডি করছি, মানে পাদ বিশেষজ্ঞ। কস কি গেদা, তুই পাদের উপর লেখাপড়া করছু? এটা কোনো কথা হইল? পাদের উপর পিএইচডি হয়ে সেন বুঝতেছি এখন মানুষ ঠিক মতো পাদ মারবে না পেরে কত অসুস্থ হয়ে পড়তেছে। পাদ আসলি তো মেরে দি, ইহিন আবার নিয়ম কানুনে কি আছে? এইটা তুমি ঠিক কইলে না কাকা, পাদ আসলে সবাই পাদ মারে না। মেলা মানুষ কোত পেরা পাদ আটকে আহে, আর এই কারণে সেখানে মেলা ব্যারাম হয়। কস কি, তা কি কি পাদ আছে? আর নিয়ম গুন্নে কি কি এলা কসেন? মেলা রকমের পাদ আছে হনতালি, যেমন মনে হরো ঝোল পাত, চুয়া পাত, ঢুস পাত, চোরা পাত, বম পাত, আর সবশেষে একটা আছে গন্ডগোল পাত। এর বাইরেও আরও মেলা বাহারি রকমের পাত আছে। এখন এগুলোর বিস্তারিত হন। প্রথমে হলো ঝোল পাত। যে পাত মারলি পাদের হাতে গুয়া দেয়া পানির মতো নেলছেনে চাল্লাহানি জিনিস বাইরে হয়, ওটা হলো ঝোল পাত। চুয়া পাত হইলো এল্লাহানি পরপারই পাত আসবো, কিন্তু পাত মারলাম নাহি আগে হালাইলাম তা বোঝা যাবে না, খালি গুয়ার কাছে ভেজা ভেজা মনে হবো। ঘুষ পাত হইলো টুস করে এল্লা শব্দ হবো। ভিড়ের মধ্যে এই পাত মারলি সবাই মনে করবো কারো জামা ছিঁড়ে গেছে। এরপর হলো চোরাপাত। যে পাদের শব্দ আছে কিন্তু পাত মারলে মান সমান থাকবে না, সেটা হলো চোরাপাত। মানে হলো মেলা মানুষের মধ্যে পাত মারার সময় জানি শব্দ না হয়, সেই জন্য পাত চাপে ধরে আস্তে আস্তে চোরের মতো ছেড়ে দেওয়া। বোম পাত হইলো যে পাত মারার সময় বড় বড় শব্দ হয়, সেটা হলো বোম পাত। আর হব হেসে একটা ভয়াবহ পাত আছে, তার নাম হলো গন্ডগোল পাত। এই পাদের যে গন্ধ, মনে হইব এন্দুর বসার হুঁকি বসা মুহের মধ্যে কেউ ডলে দিয়ে গেছে। এই পাত মারলি পারে কারো আর বেঁচে থাকার ইচ্ছা হবো না, খালি মনে হইব কেউ বিষ দিলি হে বিষ খায় মরে যাবো, তাও এই পাদের গন্ধ হোক না। এই পাদের সাউন্ড না থাকায় কেটো পাত মারছে হ্যাক উটকা পাওয়া যায় না দেখে এর হাতে খালি মারামের মাঝে। এখন তাহলে পাত মারার নিয়ম গুণা হনো। এই হব গুণা পাত মারার নিয়ম একই, যখনই পাত আসুক কোনো নজ্জা সরম না হইরা ঢুস ঢাস করে পাত মারি হাল দেওয়া নাকবো। আর যদি নজ্জা হরমের বয়ে কেউ পাত না মারে, তাহলে পর আর পেট ফুলা, পেটে বেদনা, আগা কষা, আগা বেশি হওয়া, মাথা বেদনা হরা, গাও টানা দেওয়া সহ মেলারও হেমে ব্যারাম হবো। কথায় আছে না, হুমার কাম হুমায় হরা নাকবো।